হ্যালো বন্ধুরা, ফ্রিজের উপর ডিসকাউন্ট কিভাবে নেবেন সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে যে ফ্রিজটা দেখাম সেটা হচ্ছে 176 লিটারের একটা ফ্রিজ, WFD 1F3GDEH এই মডেলের ফ্রিজটা। এটার বর্তমান দাম হচ্ছে 31,490 টাকা। তোরা কিভাবে 26,690 টাকা দিয়ে নেবেন সেটা আজকে তোমার সাথে আলোচনা করুম। আর এটা কিন্তু হচ্ছে 176 লিটার গ্রোস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 163 লিটার। এভারেজে ধরতে গেলে এটা তোমার হচ্ছে 10 সেফটির মতো একটা ফ্রিজ। আর এটার কিন্তু দুটা গ্যাস ইউজ করা হয়, দুটা গ্যাসের ভিতর কোনটা ভালো হবে সেটাও কষো। সেটা হচ্ছে R600A গ্যাস যেটাতে ইউজ করা আছে, যে ফ্রিজটা তোরা যাতে ভালো করে দেখে নেবেন। R600A গ্যাস যেটা ইউজ করা আছে সেই গ্যাসের ফ্রিজটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী কিন্তু। আর R134A গ্যাসটা একটু বিদ্যুৎ বেশি আসে, এই জন্য তোরা সবাই যাতে ভালো করে দেখে শুনে নেবেন যে R600A গ্যাস ফ্রিজটা নেবেন। আর এটার কিন্তু পুরোটাই গ্লাস ডোর। আর এটা হচ্ছে যত মুছামুছি করবেন তত চকচক করবে। এটা আগের ফ্রিজগুলোর মতো কোনো কোনো সময় দাগ, ময়লা, জাং এগুলো ধরবে না কখনো। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, এটা 12 বছর দিবে হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি। ছোটোখাটো পার্টসগুলো দিবে 4 বছর, যাকে বলা হয় এক্সপ্রেস পার্টস। সোজা বাংলা ভাষায় মুই কসো যে ছোটোখাটো পার্টসগুলো দিবে 4 বছর। আর 1 বছর তোমার বাড়ির যাতে ঠিক করে দিয়ে আসবে, কোনো সমস্যা হোক খালি ফোন দিবেন, 1 বছরের ভিতর বাড়ির যা ঠিক করে দিয়ে আসবে। আর মেকার যেটা চার্জ আছে আফটার সেল সার্ভিস, এটা 5 বছর টোটালি ফ্রি। 5 বছরের ভিতর যে কোনো প্রবলেম হোক ওনারা সার্ভিস করে দিবে। আর আর এটার কিন্তু ওই যে ডিপটা উপরে নিচে নর্মাল, ডিপ আর নর্মাল কিন্তু 50-50। তার মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর পুরাটাই কিন্তু হচ্ছে উপরে গ্লাস লাগানো আছে যাতে কোনো সময় যেন জাং টাং বা দেখতে অসুন্দর এরকম না মনে হয়। তোরা দেখেই বুঝতে পারতেছেন যে উপরে ডিপ নিচে নর্মাল, আর পুরাটা কিন্তু 50-50। আর এখানে অনেক মাংস টাংস এগুলো রাখা যাবে। আর এখনকার মানুষের প্রয়োজন কিন্তু বেশি ডিপটাই বেশি প্রয়োজন হয়, কারণ মাংস টাংস মাছ মাংস এগুলো রাখতে হয়, নর্মালটা একটু কমই প্রয়োজন হয়। সেক্ষেত্রে ওই ডিপটাই আর কি একটু বড় করার চেষ্টা করতেছে। আর এটা কিন্তু ওয়ালটন কোম্পানির এর ফ্রিজ। আর এটা নিতে গেলে যে কোনো ওয়ালটন শোরুম গেলেই তোমার ডিসকাউন্ট দিয়ে দিবে। আর এটা মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট তারা দিয়ে দিচ্ছে। আর এটা নেওয়ার জন্য অবশ্যই কোম্পানির শোরুমে যাবেন, কোনো কথাবার্তা ছাড়াই তারা এই ডিসকাউন্টটা দিয়ে দিবে। যে তো তাদের একটা হট সেল অফার নামে অফার চলতেছে। আর এই অফারের আওতায় এই ফ্রিজটা পড়ে মোটামুটি 4,800 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন তোরা। আর এটা নেওয়ার জন্য সবাই যাবেন। আর সবাই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসা পারো। আর কি ভিডিও নিয়ে আসুন সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।